তোমরা যে প্রান্ত থেকে আমাদের অনুষ্ঠান দেখছো তোমাদের সবাইকে বৈশাখের নতুন মাসের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি তোমাদের প্রিয় অনুষ্ঠান স্বপ্নরঙিন। ভৌগোলিকভাবে উপমহাদেশে খুঁজে পাওয়া যায় সমগ্র পৃথিবীর রূপ, রস, গন্ধ, আর বাংলার জল, মাটি, হাওয়া সেখানে ঢেলেছে অকৃত্রিম সুধা। বাংলার নিসর্গ প্রকৃতির বিচিত্রতা যুগে যুগে বিশ্ববাসীকে করেছে আকৃষ্ট, যার অন্যতম প্রধান কারণ ষড়ঋতু। আর এর সূচনা বৈশাখ বাংলা 12 মাসের প্রথম মাস হলেও বলা যায় বাংলা 12 মাসের শেষ মাস চৈত্র এর কিছুটা প্রলম্বিত রূপ। তাই বৈশাখ যেন প্রকৃতির রাজ্যে অগ্নিবিকিরণের কাল। তবুও বৈশাখ প্রকৃতিতে নিয়ে আসে বিচিত্র ফলের সমাহার। আপামর বাঙালি মেতে উঠে আম, কাঁঠাল, লিচু মহা উৎসবে বাংলার লোকজ সংস্কৃতির আনন্দধারায়। আর পুরো অনুষ্ঠান জুড়ে সাথে আছি আমি জান্নাত। বাংলা সাহিত্যের কবি জীবনানন্দ দাশের লেখা এখানে ডুমুরের গাছের চেয়ে দেখেন ছাতার মতো বড় পাতার নিচে দোয়েল পাখি বসে আছে। এখানে বৃক্ষের পাতা যে প্রকৃতির সন্তান, পাখির জন্য বিরাট আশ্রয়। বৃষ্টি ও তপ্ত রোদের থেকে গাছের পাতা দোয়েল পাখিকে সুরক্ষিত রাখে। সেই চিত্রকল্প তিনি যতটা সাবলীলভাবে এঁকেছেন তা অনন্য। বাঙালির হাজার বছরের ঐতিহ্য লালিত এ প্রাণের নবান্ন উৎসব। লোকজ ঐতিহ্যের সাথে মিশে আছে গ্রামগঞ্জের হাট বাজার। জমে উঠবে বাঙালির মিলন মেলায়, আবার জেগে উঠবে মানুষের জীবনে, ফিরে আসবে নতুন ছন্দ। আবার জমবে মেলা, বটতলা হাট খোলা। আবার জমবে মেলা, বটতলা হাট খোলা। অগ্রণী নবান্নের উৎসবে সোনার বাংলা হয়ে উঠবে সোনার, বিশ্ব অবাক চেয়ে রবে। আবার জমবে মেলা, বটতলা হাট খোলা। অগ্রণী নবান্নের উৎসবে সোনার বাংলা হয়ে উঠবে সোনার, বিশ্ব অবাক চেয়ে রবে। আবার জমবে মেলা, বটতলা হাট খোলা। বটতলা হাট খোলা, বটতলা। বাংলা
হাটখোলা বটতলা, আবার জমবে মেলা বটতলা হাটখোলা বটতলা হাটখোলা বটতলা। সঙ্গীত এবং নৃত্য দুটি শিল্প যার মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। শিল্পের সবচেয়ে প্রাচীন রূপ নৃত্য, কেননা নৃত্যের আছে আলাদা এক ভাষা, ভাব, সৌন্দর্য। নৃত্য নিয়ে আসছে আমাদের বন্ধু বৈশাখী। फाल्गुनावल मलय प्रभंजन मंजुल मंजुल बाहे, यमुनक तट पर फूल कुंज बने चंचल कोयला गाहे। राधा राधा नाम मुरलिया बाजत, राधा राधा नाम मुरलिया बाजत, जावब कैसे अकेला। डाल डाल पर किंशुक विकसित आवल मिलन बेला। কৃষ্ণ কথা এসো দেখা রাধা তব ব্যাকুল শান্ত কুঞ্জ তলে, মধুকর যেন ফুল দলে। আরে প্রাণনাথ তুমি শুধু রাধারে যে হবে বধূ, মাতি বেড়াই তব লীলা। সুন্দরী অভিসারে যায় मंजू बीकच कुसुम पुंज, माधुप शब्द गंजी कुंज। कुंजर गति गंजी गमन मंजुल कुंज नारी। दर्शन कुंद कुसुम निंदु वदन जीतल शारद इंदु घन गंजन चीकुर पुंज मालती फूल माला रंज। राधा चले अभिसारे যতনে সাজারে ওরে কুসুমের মালা দিও গলে। আরে প্রীতি কাহারে কয় ত্রিভুবন শ্যামময়, কলঙ্ক লাজ ভাসে জলে। जोगिनी पागोल पाराहाय, अंजन जूत कंजनयनी खंजन गतिहारी। किंकिनी कर कंकन मृदु झंकृत मनोहारी। কবিতা আবৃত্তি করবে আমাদের বন্ধু সুপ্তি। জাতির পিতা শেখ মুজিব লিখেছেন কবি বেবি মওদুদ। বেবি মওদুদের লেখা কবিতা জাতির পিতা শেখ মুজিব আবৃত্তি করছি। একদিন এক ছোট্ট খোকা বলল মায়ের কাছে, মা গো আমি বড় হব, স্বপ্ন আমার আছে। দেশটা জুড়ে দুঃখ শুধু, সুখ যে ঘরে নাই। কৃষক কাঁদে, শ্রমিক কাঁদে, শান্তি কোথায় পাই? বিদেশে সব তাড়িয়ে দেব, দেশটা স্বাধীন করে। মাঠে মাঠে ফসল হবে, খাবো পেটটা ভরে। লেখাপড়া শিখে আমি অনেক বড় হব, দেশের জন্য দশের জন্য ন্যায্য কথা কব। টুঙ্গিপাড়ায় জন্মেছিল মায়ের স্নেহ মেখে, লেখাপড়ার সাথে সাথে রাজনীতিও শেখে। বড় হয়ে খোকা শুধু দেশের কথা বলে, রোদে পুড়ে জলে ভেজে নৌকা পেয়ে চলে। মানুষ কেন অনাহারে কষ্ট পেয়ে মরে, শাসক কেন বুলেট মারে রক্ত ঝরে ঝরে। বাংলা ভাষা
মাতৃভাষা মুছতে তারা চায়, বাঙালি হয়ে ভুলবো মাকে সহ্য করা যায়। সেই ছেলেটি বড় হয়ে দেশের নেতা হলো, স্বাধীনতার ডাক দিয়েছে জাতির পিতা বলো। আমরা যুদ্ধে যেতে পারিনি, তবে স্বাধীনতা অর্জনের যে ত্যাগ, সহমর্মিতা, কষ্ট, আনন্দ তা আবেগ দিয়ে উপলব্ধি করার জন্য এ সকল গান আমাদের আলোড়িত করে, আবেগে আপ্লুত করে। আমাদের বন্ধুদের পরিবেশনায় দলীয় নৃত্য। চাই যদি যাক প্রাণ, তবু দেব না দেব না দেব না গোলার ধান। চাই যদি যাক প্রাণ, তবু দেব না দেব না দেব না গোলার ধান। চাই যদি যাক প্রাণ, তবু দেব না দেব না দেব না গোলার ধান। দেব না আমার মাঠের সবুজা, খামারে সাজানো ফসলের সম্ভার। দেব না আমার মাঠের সবুজা, খামারে সাজানো ফসলের সম্ভার। আমি দেব না অবুঝ সবুজ সোনালী রূপালী গলার গান। আমি দেব না অবুঝ সবুজ সোনালী রূপালী গলার গান। চাই যদি যাক প্রাণ, তবু দেব না দেব না দেব না গোলার ধান। রক্তের দামে কিনেছি আমার প্রিয়তম স্বাধীনতা। রক্তে আমি রাখবো যে তার মান, তবু দেব না গোলার ধান। রক্তের দামে কিনেছি আমার প্রিয়তম স্বাধীনতা। রক্তে আমি রাখবো যে তার মান, তবু দেব না গোলার ধান। দেব না আমার পাখির মধুর গান, কুহু কুহু ওই কোকিলের কলতান। দেব না আমার পাখির মধুর গান, কুহু কুহু ওই কোকিলের কলতান। আমি দেব না অবুঝ সবুজ সোনালী রূপালী ফুল বাগান। আমি দেব না অবুঝ সবুজ সোনালী রূপালী ফুল বাগান। যাই যদি যাক প্রাণ, তবু দেব না দেব না দেব না গোলার ধান। যাই যদি যাক প্রাণ, তবু দেব না দেব না দেব না গোলার ধান। যাই যদি যাক প্রাণ, তবু দেব না দেব না দেব না গোলার ধান। বাংলার গান বলতে গেলে অবধারিতভাবে চলে আসে গ্রাম বাংলার কথা, নদী, ফুল ফল, ফসলের কথা, পাখিদের কুঞ্জন, যেখানে খুঁজে পাওয়া যায় জীবনের ভালো মন্দ সবকিছু। বন্ধু দীপিকার কণ্ঠে শুনবো তেমনই একটি গান। ফসলের মাঠে রোদেলা দুপুরে, ফসলের মাঠে রোদেলা দুপুরে, ঢেউে ঢেউে খেলা করে। ক্লান্ত কৃষক শান্ত মনে সুর তুলে তোর ছায় রে। ক্লান্ত কৃষক শান্ত মনে সুর তুলে তোর ছায়। ফসলের মাঠে রোদেলা দুপুরে, ফসলের মাঠে রোদেলা দুপুরে, ঢেউে ঢেউে খেলা করে। ক্লান্ত কৃষক শান্ত মনে সুর তুলে তোর ছায় রে। ক্লান্ত কৃষক শান্ত মনে সুর তুলে তোর ছায়। সবুজের বুকে ফসলের ঘ্রাণে নতুন স্বপ্ন জাগে। নবদিগন্তে সোনালি হাসি অবিরাম বয়ে চলে। দূরে কোথাও হারিয়ে গেল প্রাণী তারি সুর বাজে। ক্লান্ত কৃষক শান্ত মনে সুর তুলে তোর ছায় রে। ক্লান্ত কৃষক শান্ত মনে সুর তুলে তোর ছায়। প্রকৃতির বুকে রূপে লাবণ্যে মমতায় ভরে থাকে। মুগ্ধ প্রাণী নবমিতালি প্রতি ঘরে ঘরে থাকে। দূরে কোথাও হারিয়ে গেল হৃদয়ে বসত করে। ক্লান্ত কৃষক শান্ত মনে সুর তুলে তোর ছায় রে। ক্লান্ত কৃষক শান্ত মনে সুর তুলে তোর ছায়। ফসলের মাঠে রোদেলা দুপুরে, ফসলের মাঠে রোদেলা দুপুরে, ঢেউে ঢেউে খেলা করে। ক্লান্ত কৃষক শান্ত মনে সুর তুলে তোর ছায় রে। ক্লান্ত কৃষক শান্ত মনে সুর তুলে তোর ছায়।
লোকসঙ্গীতের ভাণ্ডার রয়েছে, তেমনই আছে এই সিলেট অঞ্চলে লোকসঙ্গীতের বিরাট প্রভাব। সিলেট অঞ্চলে রয়েছে ভাটিয়ালি গান, সারি গান, ধামাই গান সহ অনেক গানের সমাহার। এই যে অজস্র সুর, ভাটিয়ালি গান, এটা এখনও ভাটির মানুষের প্রাণ। সারি গান মূলত উজানের গানই বলা হয়ে থাকে। যখন নদীতে উজান বইতে থাকে তখন সবাই মিলে ছপাত ছপাত তালে বৈঠা চালিয়ে গান গায় একই সুরে। দেখব বন্ধু আফরোজার নৃত্য। বান্দাইলা নাও পিতলের গুড়া রে, পিতলের গুড়া, ও রঙের গুড়া দৌড়াইয়া যা। ওরে বৈঠা না পালাইতে নাই, শূন্যে করে উড়া কিরে, হই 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 হইয়া। বন্ধু দেশে যাইমু আমি, করো তারা হুড়া কিরে, হই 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 হইয়া। ওরে ও ও ও রঙের গুড়া দৌড়াইয়া যাও। সোনার বান্দাইলা নাও পিতলের গুড়া রে, পিতলের গুড়া, ও রঙের গুড়া দৌড়াইয়া যাও। নতুন মায়ার বুড়া জামাই, নতুন মায়ার বুড়া জামাই, নিত্যই করে গোসা গো দুনিয়া পিড়িতের বাজার। ওরে তাই রিয়া নাই রে, তাই রে নাই রে না, কি রে হই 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 হইয়া। বন্ধু দেশে যাইমু আমি, করো তারা হুড়া কিরে, হই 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 হইয়া। ওরে ও ও ও রঙের গুড়া দৌড়াইয়া যাও। রসিক মরে প্রেমের জ্বালায়, রসিক মরে প্রেমের জ্বালায়, ঘড়ি মরে ফান্দে গো রঙের নাও রঙের বইটা। ওরে তাই রিয়া নাই রে, তাই রে নাই রে না, কি রে হই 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 হইয়া। বন্ধু দেশে যাইমু আমি, করো তারা হুড়া কিরে, হই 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 হইয়া। ওরে ও ও ও রঙের গুড়া দৌড়াইয়া যাও। সোনার বান্দাইলা নাও পিতলের গুড়া রে, পিতলের গুড়া, ও রঙের গুড়া দৌড়াইয়া যাও, ও রঙের গুড়া দৌড়াইয়া যাও। আমাদের দেশে লোকসঙ্গীতের যে ভাণ্ডার রয়েছে তা এক ঐশ্বর্য ভাণ্ডার। প্রতিটা অঞ্চল ভেদে গান রয়েছে আমাদের। বন্ধু ইয়াশার কণ্ঠে শুনবো লোকগীতি। মনের ঘরে বিনা তারে, মনের ঘরে বিনা তারে, কে দেয় টোকা। আওলা মনে পাওলা সেজে বাজাই এক তারা, আওলা মনে পাওলা সেজে বাজাই এক তারা। মনের ঘরে বিনা তারে, মনের ঘরে বিনা তারে, কে দেয় টোকা। আওলা মনে পাওলা সেজে বাজাই এক তারা, আওলা মনে পাওলা সেজে বাজাই এক তারা। গাড়ি চলে অচিনপুরে, নাই যে পথের শেষ। একদিন গাড়ি পড়বে লুটে, হবে রে সব শেষ। তবু গাড়ি পর পারে, তবু গাড়ি পর পারে, দিবে রে সারা। আওলা মনে পাওলা সেজে বাজায় এক তারা, আওলা মনে পাওলা সেজে বাজায় এক তারা। হায়াত মউত বেহেশত দুজক আল্লাহরই হাতে, তবে কেন অবুঝ মানুষ যাবে দুজকে।
কিশোর বৃদ্ধ যুবক একই তারে বাঁধা সাধুগুরু বসে ভাবেন একারি সারা মনের ঘরে কাহার বসত মনের ঘরে কাহার বসত কে খুলে তালা আওলা মনে বাউলা সেজে বাজায় একারা আওলা মনে বাউলা সেজে বাজায় একারা। বাংলাদেশ নদীমাতৃক দেশ। বর্ষাকালে খাল বিল নদী নালায় প্রচুর পালতোলা নৌকা চলাচল করত। বর্ষায় প্রকৃতি মানব হৃদয়ে যে সুর তুলে তা অতুলনীয়। ও মাঝি নাও ছাইরা দে এই গানটির সাথে নৃত্য করবে আমাদের বন্ধুরা। ও মাঝি নাও ছাইরা দে ও মাঝি পাল উড়াইয়া দে তারে মাঝি গা কোনো গান ও মাঝি নাও ছাইরা দে ও মাঝি পাল উড়াইয়া দে তারে মাঝি গা কোনো গান ও মাঝি নাও ছাইরা দে ও মাঝি পাল উড়াইয়া দে তারে মাঝি গা কোনো গান। একদিন তোর নাও মাঝি ভাসবে না রে নীল নদীর জলে ও মাঝি রে সেই দিন তোর গান মাঝি শুনবে না কেউ গাইবে না বলে ও মাঝি রে একদিন তোর নাও মাঝি ভাসবে না রে নীল নদীর জলে ও মাঝি রে সেই দিন তোর গান মাঝি শুনবে না কেউ গাইবে না বলে ও কলের নৌকা কাইড়া নিবে সুর মাঝি নাও ছাইড়া দে ও মাঝি পাল উড়াইয়া দে তারে মাঝি গা কোনো গান ও মাঝি নাও ছাইড়া দে ও মাঝি পাল উড়াইয়া দে তারে মাঝি গা কোনো গান। যন্ত্রের না ধোঁয়া ছাইড়া করবে আধার নীল আকাশটারে ও মাঝি রে সেই দিন তোর নাও মাঝি শূন্য হয়ে থাকবে রে পারে ও মাঝি রে যন্ত্রের না ধোঁয়া ছাইড়া করবে আধার নীল আকাশটারে ও মাঝি রে সেই দিন তোর নাও মাঝি শূন্য হয়ে থাকবে রে পারে ও চলবে মাঝি যাই রে বহুদূর মাঝি নাও ছাইড়া দে ও মাঝি পাল উড়াইয়া দে তারে মাঝি গা কোনো গান ও মাঝি নাও ছাইড়া দে ও মাঝি পাল উড়াইয়া দে তারে মাঝি গা কোনো গান ও মাঝি নাও ছাইড়া দে ও মাঝি পাল উড়াইয়া দে তারে মাঝি গা কোনো গান। আবহমান বাংলার লোকসঙ্গীত হাজার বছরের ঐতিহ্য ধারণকারী সংস্কৃতি। লোকসঙ্গীত মূলত বাংলার নিজস্ব সঙ্গীত। গ্রাম বাংলার মানুষের জীবনের কথা, সুখ দুঃখের কথা ফুটে ওঠে এই লোকসঙ্গীতে। বন্ধু অপরাজিতার কণ্ঠে শুনবো লোকগীতি। বনের পাখি গেছে উড়ে ওই মেঠো পথ ধরে আজও আমি খুঁজে ফিরি আসবে কি আর ফিরে গো আসবে কি আর ফিরে।
সর্বশ্রেষ্ঠ প্রাকৃতিক অভিব্যক্তি বর্ষা। বর্ষা যেন বাংলার প্রাণ। কবি সাহিত্যিকদের লেখায় এই বর্ষা ধরা দিয়েছে নানা মাত্রায়। গুড়গুড় মেঘের মাদল বাজিয়ে রিমঝিম বৃষ্টি বাঙালির মনে ছড়িয়ে দেয়। প্রতিটি মানুষের জীবনে বর্ষা নিয়ে আসে নতুন দিনের গান। এবার দেখব বন্ধু নাফিজার নৃত্য। কোন পাহাড়ি সাজে মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও কোন পাহাড়ি সাজে মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। তোকে এমন দিনে পড়ছে ভীষণ মনে, আয়না এখন ভিজবো দুজন চল। ওরে আয়না এখন ভিজবো দুজন চল, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও কোন পাহাড়ি সাজে মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। চোখেরই চাহনি নেশা ধরায় এখনই, মহুয়াতে আজ নেশা নাই। ও ভিজে আকাশ জুড়ে পোড়া বাঁশির সুরে, তোর সাথে আজ চল না রে হারাই। ও আনচান আনচান বুকেতে, আনচান আনচান বুকেতে, জানি নাকি সুখেতে তোর মতনই ভরা নদীর জল। ওরে আয়না এখন ভিজবো দুজন চল, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ওহো কোন পাহাড়ি সাজে মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। তোকে এমন দিনে পড়ছে ভীষণ মনে, আয়না এখন ভিজবো দুজন চল। ওরে আয়না এখন ভিজবো দুজন চল, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ওরে আয়না এখন ভিজবো দুজন চল, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ওরে আয়না এখন ভিজবো দুজন চল, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। বন্ধুরা, ষড়ঋতু বাংলার প্রকৃতি নানামুখী প্রকাশের উৎসকে বাংলা ও বাঙালির ইতিহাস ও ঐতিহ্যের সঙ্গে এক অভিন্ন এই ভাটি বাংলার নরনারীর জীবনাচারে 12 মাসা 6 ঋতু সুদূর প্রভাব বিস্তৃত। বাংলার কবি সাহিত্যিকগণ প্রকৃতির নানা বর্ণগন্ধ রূপরস বন্দনায় মুখর হয়েছেন যুগে যুগে। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বলেন, রৌদ্র তপ্ত বৈশাখে তুমি চাতকের সাথে চাহ জল, আম কাঁঠালের মধুর গন্ধে জ্যৈষ্ঠে মাতাও তরুতল। আবার পল্লীকবি জসীমউদ্দিন প্রকৃতির রূপে নিরীক্ষণ করেছেন, মানুষ ও প্রকৃতির ভিন্নমাত্রিক উপমার মালা আমরা অবলোকন করি। বৈশাখ শেষে বালুচরের বোরো ধানের থান সোনায় সোনায় মেলিয়ে দিয়ে নিয়েছে কেড়ে প্রাণ। আজ এ পর্যন্ত, আমি জান্নাত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।